আজকে আবারও চলে আসলাম একটা সুন্দর একটা গ্রাম। সবাই দেখো, এই গ্রামটা আমার খুব ভালো লাগে, এখানে বারবার আমার আসতে ইচ্ছে করে। গ্রামের প্রকৃতি বলে একটা কথা আছে। গ্রামের মধ্যে একটা সুগন্ধি, একটা মানে এটা বাতাস, যে বাতাসটা থেকে অক্সিজেন ভালো পাওয়া যায়। শহরের যে যানবাহন, সেখান থেকে কালো ধোঁয়া, ফ্যাক্টরির ধোঁয়া, বিভিন্ন ধরনের কালো ধোঁয়া আমাদের পরিবেশটাকে দূষণ করে দিয়েছে। গ্রামে আসলে অনেক শান্তি পাই, বুক ভরে শান্তি পাই। তাই গ্রামে এসে ইচ্ছে মতো বাতাসটা নিজের মধ্যে নিয়ে ফেলি, সেখান থেকে অনেক অক্সিজেন পাই। কি সুন্দর! এই যে এই যে গরুর যে দেখতে পাচ্ছেন, এগুলো আমার খুব ভালো লাগে। ছোটবেলায় এগুলো দিয়ে কিন্তু অনেক দুষ্টামি করতাম, অনেক দৌড়াদৌড়ি করতাম, এখানে এসে পড়তাম। এই মানে কত যে একটা সৌন্দর্য গ্রামের প্রকৃতি, যে গ্রামে না আসলে আমরা কিন্তু বুঝতেই পারি না। আহ, শহরের যে যানজট, ব্যস্ততম শহর, একদম ভালোই লাগে না। তাই তাই তো এখানে এসে একটু নিঃশ্বাসটা ফেলি, অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আজকে জুমাবার, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার জীবন সুন্দর হয়, এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আর একটা কথা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, রাজবীর ক্রিয়েশন। সবাই রাজবীর ক্রিয়েশনে গিয়ে একটি করে সাবস্ক্রাইব করে আসবেন। ভাই, আমরা বুঝি না, আপনার মানে সবাইকে সাবস্ক্রাইব করি, হ্যাঁ, কিন্তু ছোট ছোট ইউজার যারা আছে ইউটিউবে, তাদেরকে আমরা সাবস্ক্রাইব করি না। ইউটিউবে একটা করে সাবস্ক্রাইব করলে কি আপনার টাকা খরচ হয়? কোনো টাকা কিন্তু খরচ হয় না। তাই ভাই, একটু সাপোর্ট করেন না ভাই, একটা করে সাবস্ক্রাইব দেন। আপনার তো পকেটের টাকা খরচ হচ্ছে না, খরচ হচ্ছে। একটা করে সাবস্ক্রাইব দিলে যিনি ইউটিউব চ্যানেলটা তৈরি করেছে, মানে যে ইউটিউব চ্যানেলটা খুলেছে, তার তো একটু হলো শান্তি পায়, সে একটু খুশি হয়। তাই একটা করে সাবস্ক্রাইব দিন। ভাইটা খুব খুশি হবে, বোনটা খুব খুশি হবে যে ভাই বা বোন ইউটিউব চ্যানেলটা কী করেছে, স্টার্ট করেছে। আমি তো অ্যাভেলেবেল সবাইকে কিন্তু একটা করে সাবস্ক্রাইব দিয়ে থাকি। আর আপনারা আমার এই রাজবীর ক্রিয়েশন ইউটিউব চ্যানেল, রাজবীর ক্রিয়েশনে একটা করে সাবস্ক্রাইব দিবেন, আর একটা করে কমেন্ট করবেন যে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন। আমি অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, আপনি প্রমাণ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।